Halo, juju bekunore, aja korong bekun gomago. Ichami একখান জায়গাত বেড়ে বাইতেজের তেসে লগে এই ভিডিও বানাবার মূল উদ্দেশ্য হলো দিয়ান আশা করং তুমি বেকুনি শেষ পর্যন্ত সেবা এবং ভিডিও গম লাগিব তোমার তুন তেছে ভিডিও বানাবার মূল উদ্দেশ্য হলো ব্যাচেলরত মরে বেশ কয়েকজন শুভাকাঙ্ক্ষী হইন যে ব্যাচেলরত চাইনিজ স্কলারশিপত এপ্লাই করতে হি কাগজপত্র লাগে সে রহিতে গাছ গাছালি সেই প্রকৃতি সেই মুই সে সদানি হঙাই চালি আসতে করি সে কাগজপত্র আনি অলদে 1 নম্বর SSC আর HSC সার্টিফিকেট এবং অলদে ট্রান্সক্রিপ্ট লাগিব তো সে HSC আর HSC সার্টিফিকেট আর ট্রান্সক্রিপ্ট আনি অলদে নোটারি করা পড়িব 2 অলদে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে দে অলদে তোর হন অলদে এই মামলা তামলা অথবা অলদে মামলা মোকদ্দমা আগেখিনিয়া সিএন অলদে প্রমাণ করি পাইতে অলদে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগিব তে এরপরে অলদে পাসপোর্টর ফটোকপি লাগিব তে সেই নম্বরত অলদে ফিজিক্যাল এক্সামিনেশন সার্টিফিকেট লাগিব তাই ফিজিক্যাল এক্সামিনেশন সার্টিফিকেট লাগে দে অলদে তোর হন অলদে HIV অথবা হেপাটাইটিস B অথবা সে টাইপর হন কিছু অলদে আগে কিনা তে সে পরে সেই অলদে আমি স্টাডি প্ল্যান বলতে লাগে দে অলদে তুই হিতে অলদে হন সাবজেক্টে পড়িবে গই অথবা অলদে হন সাবজেক্টে অলদে তুই এপ্লাই করিবার সর তে সে সাবজেক্টে অলদে হিতে তোর চয়েস এবং হিতে তুই চায়নাতে এপ্লাই করিবার সর সেই বিষয়ে বর্ণনা করি নি অলদে তোর এখানে স্টাডি প্ল্যান লেখা পড়িব তে এরপরে অলদে রিকমেন্ডেশন লেটার বলতে অলদে এই যে ইনস্টিটিউশনত পড়ছো সেই ইনস্টিটিউশনত অলদে 2 জন প্রফেসরের অলদে তোর রিকমেন্ডেশন লেটার লাগিব এরপরে অলদে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট যদি থাই অলদে সে অলদে প্লাস পয়েন্ট স্টুডেন্টতে এরপর অলদে এক্সট্রা কারিকুলার সার্টিফিকেট যদি থাই যেমন অলদে স্কাউট রেড ক্রিসেন্ট সিদিকেন কান সোশ্যাল অর্গানাইজেশন যদি অলদে যুক্ত থা যায় তাহলে অলদে কাম প্লাস পয়েন্ট হয়ে দিয়ায় তাই এই জিনিস জানি তাইলে অলদে মোটামুটি অ্যাপ্লিকেশন করি ফারে দিয়ায় তাই যাই হোক সেরহিতে বানা শাকন গাছ দেখা যাতে আয় এই শাকন গাছ অলদে ফানি ভেজ সুজি হাই তে মা দিয়ে নিতে অলদে রসকস বলতে অলদে হিচ্ছু নথাই আরও পদত যাদে হন্না থাঙে দিয়ে সিজিনি পোস্টার একান তবে খুব গম লাগে মতন কারণ ইকে জেনারেশন অলদে হি বেশিরভাগ অলদে মদে ভাঙে পরিধান তো সে নিতুন আমার অলদে উদিয়ে জানা দরকার তাই সে পোস্টারনত লেগাই অলদে হি আমার তুন অলদে মদ ভাঙছে নিতুন অলদে বিরত তা পড়িব তো আশা করং অলদে এসে নিতুন অলদে আমার যুব সমাজ যদি অলদে উদিয়ে যি তাহলে অলদে কান গম জেনারেশন পা যাবো আয় তো ইচ্ছে এই দ্রুপজন থোক আশা করং ভিডিও ব্যাক কোনোর গম লাগে তোমার কোনোরা জু জানে নেই ভিডিও শেষ করং ওর